Assalamu alaikum viewers. This is Repo NK2600. র্যাপো অনেকের কাছেই অপরিচিত। এটি বাংলাদেশের বাজারে নতুন একটি ব্র্যান্ড। এই কোম্পানিটি বাংলাদেশের বাজারে যাত্রা শুরু করে 2014 সালে গ্লোবাল ব্র্যান্ডের হাত ধরে। ইতিমধ্যেই তারা তাদের মানসম্মত প্রোডাক্টের মাধ্যমে অনেক কম্পিউটার ব্যবহারকারীর মন জয় করেছেন। বাজারে র্যাপো ব্র্যান্ডের অনেক ধরনের কিবোর্ড থাকলেও এই মডেলটির জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর পাবে না কেন বলেন? একটি স্ট্যান্ডার্ড বেসিক কিবোর্ড হিসেবে যেই বৈশিষ্ট্যগুলো থাকা দরকার তার সবই আছে এই কিবোর্ডের মধ্যে। সেই বৈশিষ্ট্যগুলো কি কি তা ধাপে ধাপে বর্ণনা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে ইনশাআল্লাহ। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি এই ভিডিওটি ফেসবুক, ইউটিউব অথবা সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্ম থেকেই দেখছেন না কেন, অনুগ্রহ করে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। আর ইতিমধ্যেই যদি আপনি এগুলো করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই। প্রথমেই প্যাকেজিং। কিবোর্ডটির প্যাকেজিং একেবারেই নজর কাড়া। পুরো বক্সটি আকর্ষণীয় ডার্ক টার্কোয়াইজ কালার বা গাঢ় ফিরোজা রঙের, যা দূর থেকেই নজর কেড়ে নেয়। বক্সের উপরে কিবোর্ডটির পরিষ্কার ছবি দেওয়া আছে। বাম পাশে রয়েছে র্যাপোর ব্র্যান্ডিং। তার নিচে রয়েছে 3টি চিহ্ন। এর প্রথম চিহ্নটির মানে হলো স্পিল রেসিস্ট্যান্ট ডিজাইন, অর্থাৎ কিবোর্ডে হঠাৎ করে সামান্য পানি, চা, কফি ইত্যাদি পড়লেও কিবোর্ডটি নষ্ট হবে না। দ্বিতীয় চিহ্নটি বোঝাচ্ছে উইন্ডোজ কম্প্যাটিবল, মানে এই কিবোর্ডটি উইন্ডোজ অপারেটিং সিস্টেমের জন্য সম্পূর্ণ উপযোগী এবং সব ধরনের শর্টকাট কি সমর্থন করে। তৃতীয় চিহ্নটির মানে হলো প্লাগ অ্যান্ড প্লে ইউএসবি কানেক্টিভিটি, অর্থাৎ আলাদা কোনো ড্রাইভার বা সফটওয়্যার ইনস্টল করার প্রয়োজন নেই। এটিকে সরাসরি ইউএসবি পোর্টে লাগালেই কিবোর্ডটি কাজ শুরু করবে। ডান দিকে মডেল নাম্বার স্পষ্টভাবে লেখা আছে। তার নিচে দেওয়া আছে অফিসিয়াল ইম্পোর্টার অর্থাৎ গ্লোবাল ব্র্যান্ডের হলোগ্রাম স্টিকার, যা পণ্যটি আসল কিনা তা যাচাই করতে সাহায্য করে। নিচের দিকে কিবোর্ডটির বাঁকানো একটি ছবি দেওয়া আছে। তার উপরেই ফিচারগুলো বিভিন্ন ভাষায় বর্ণনা করা হয়েছে। কেনার আগে দেখে নেবেন এই দুইটা সিল আছে কি না, অর্থাৎ প্যাকেটটি ইনটেক কিনা এবং গ্লোবাল ব্র্যান্ডের হলোগ্রাম স্টিকারটি আছে কিনা। এই দুইটা জিনিস ঠিক থাকলে আশা করি আপনি প্রতারিত হবেন না। এবার আনবক্সিংয়ের পালা। আনবক্সিংয়ের আগে আরও একবার দেখে নিচ্ছি সিল দুটি অক্ষত আছে কিনা। হাত দিয়ে ধরে এবং দেখে মনে হচ্ছে প্যাকেটটি এর আগে খোলা হয়নি। এবার একটি অ্যান্টি কাটার দিয়ে সিল দুটি কেটে নিচ্ছি। এখন বক্সটি খোলার জন্য উন্মুক্ত হলো। বক্সটি খোলার পর দেখতে পাচ্ছি সম্পূর্ণ নতুন এই কিবোর্ডটি একটি পলিথিন দিয়ে মোড়ানো। বাড়তি সুরক্ষার জন্য দুই পাশে দেওয়া হয়েছে 2টি ফোম। বক্সের ভিতরে শুধু কিবোর্ডটি ছাড়া আর কিছুই ছিল না। আনবক্সিং শেষে এবার আমরা কিবোর্ডটির ডিজাইনের দিকে একটু নজর দেই। এর ডিজাইন অন্যান্য কিবোর্ডের মতো বক্সি শেপের মতো না করে এডজগুলোকে রাউন্ড করে দেওয়া হয়েছে, যার কারণে এটা ধরতেই কিছুটা আরামদায়ক। সামনের দিক এবং পেছনের দিকটা একটু বাঁকানো, তবে পেছনের দিকটা একটু বেশি কার্ভ, যার কারণে এখানে একটু বাড়তি জায়গা তৈরি হয়েছে, যেটা দেখতে কিছুটা রেস্টের মতো মনে হয়। অনেক নামি দামি কিবোর্ডের মধ্যে আলাদা ডেডিকেটেড রেস্ট দেওয়া থাকে, কিন্তু এটি একটি বাজেট কিবোর্ড হওয়া সত্ত্বেও এর মধ্যে রেস্টের কিছুটা ছোঁয়া পাওয়া যায়, যেটাকে এই কিবোর্ডটির একটি ভালো দিক হিসেবে বিবেচনা করা যায়। একটু পাশ থেকে তাকালে দেখা যায় কিবোর্ডের সামনের দিক এবং পেছনের দিকের উচ্চতা প্রায় একই, তবে সামনের দিকের উচ্চতা সামান্য একটু বেশি। কিবোর্ডটির নিচে সামনের দিকে দুই পাশে রয়েছে 2টি লেগ, যেগুলো কিবোর্ডটির সামনের দিকের উচ্চতা কিছুটা বাড়াতে সাহায্য করে। পেছনের দিকে দুই পাশে রয়েছে 2টি রাবার প্যাড। রাবার প্যাডগুলো টাইপিং করার সময় কিবোর্ডকে নড়াচড়ার হাত থেকে বাঁচায় এবং স্মুথ টাইপিং করতে সাহায্য করে। এই কিবোর্ডটি একটি ওয়্যার্ড কিবোর্ড। কানেক্টিভিটির জন্য এতে রয়েছে প্রায় 1.5 মিটার লম্বা ইউএসবি কেবল। এটি প্লাগ অ্যান্ড প্লে, মানে কোনো ড্রাইভার ইনস্টল করার ঝামেলা নেই, শুধু ইউএসবি পোর্টে লাগালেই ব্যবহার করা যাবে। র্যাপো NK2600 একটি ফুল সাইজ কিবোর্ড। এতে রয়েছে নাম্বার প্যাড সহ মোট 104টি কি ক্যাপসগুলোতে ইংরেজি বর্ণের পাশাপাশি বাংলা বর্ণগুলোও প্রিন্ট করা আছে। টাইপ করার সময় কিগুলো অনেকটা নরম অনুভূতি দেয়। নাম্বার প্যাড থাকার কারণে গাণিতিক হিসাব নিকাশ করাও বেশ সুবিধাজনক। নাম্বার প্যাডের উপরেই রয়েছে 3টি এলইডি ইন্ডিকেটর, যেগুলো নাম লক, স্ক্রল লক এবং ক্যাপস লকগুলোর অবস্থা বোঝায়। সবচেয়ে পেছনের সারির কি ক্যাপসগুলোর উপরের দিকটা সামনে থেকে পেছনে একটু ঢালু। স্পেস কি এর উপরেই রয়েছে র্যাপোর ব্র্যান্ডিং, যেটা দেখতে ভালোই লাগে। এছাড়াও এতে রয়েছে 12টি মাল্টিমিডিয়া শর্টকাট কি, যেমন অডিও, ভলিউম, প্লে, পজ, ক্যালকুলেটর ইত্যাদি।
তবে একটা বিষয় বলে রাখি, এই কিবোর্ডটির বিল্ড কোয়ালিটি আমার কাছে খুব বেশি শক্তপোক্ত মনে হয়নি। একটু জোরে মোচড় দিলে মনে হচ্ছে ভেঙে যাবে। তবে একেবারে বাজে বিল্ড কোয়ালিটি দিয়েছে তেমনটাও না, মোটামুটি। একইভাবে কেবল কোয়ালিটিও আমার কাছে একটু নরম বা দুর্বল মনে হয়েছে। এই দুইটা জিনিস শক্তপোক্ত থাকলে এটি জাতীয় কিবোর্ড হওয়ার দৌড়ে অনেকটাই এগিয়ে যেত। তবে ভালো দিক হলো এতে রয়েছে 2 বছরের বিশাল ওয়ারেন্টি। একটু যত্ন সহকারে ব্যবহার করলে অনেক লম্বা সময় ধরে ব্যবহার করা যাবে আশা করা যায়। র্যাপো NK2600 একটি বাজেট কিবোর্ড যা মূলত অফিস, স্কুল, কলেজ এবং ঘরে নর্মাল ইউজের জন্য পারফেক্ট। আপনি যদি সাশ্রয়ী দামের মধ্যে আরামদায়ক এবং নীরব একটি কিবোর্ড খুঁজে থাকেন তাহলে র্যাপো NK2600 হতে পারে আপনার জন্য সঠিক পছন্দ। এবার আসুন এক নজরে কিবোর্ডটির ভালো দিক এবং মন্দ দিকগুলো দেখে নেই। এই কিবোর্ডটির ভালো দিকগুলো হলো ফুল সাইজ লেআউট উইথ এ নিউমেরিক কিপ্যাড, কমফোর্টেবল টাইপিং এক্সপিরিয়েন্স, লো নয়েজ টাইপিং, 12 মাল্টিমিডিয়া শর্টকাট কিস, 2 ইয়ার্স ওয়ারেন্টি অ্যান্ড কার্ভ শেপ ডিজাইন। এবং মন্দ দিকগুলো হলো তুলনামূলক একটু দুর্বল বিল্ড কোয়ালিটি এবং কেবল কোয়ালিটিও তুলনামূলক দুর্বল। এই কিবোর্ডটির বর্তমান বাজার মূল্য 700 থেকে 800 টাকার মধ্যে হয়ে থাকে। দাম অনুযায়ী এই কিবোর্ডটি যা অফার করছে তাতে আমি এটিকে 10-এর মধ্যে 7 রেটিং দিচ্ছি। আপনাদের কি মতামত? আপনারা এই কিবোর্ডটিকে কে কত রেটিং দিবেন কমেন্ট করে জানিয়ে দিন। ভিউয়ার্স, কিবোর্ডটি সম্পর্কে এগুলোই ছিল আমার কাছে বিস্তারিত তথ্য। এর বাহিরেও যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।